আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। ওয়েলকাম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আজকে আমি মিঠা লাউয়ের চুচা দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো তাই আমি প্রথমে মিঠা লাউ নিয়ে নিয়েছি। মিঠা লাউ এখন আমি ছিলিয়ে নিব। এই দেখুন মিঠা লাউটা ছিলিয়ে চুচা নিয়ে নিয়েছি। তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি মাছ, মরিচ, রসুন, পেঁয়াজ, কালো জিরা আর মিঠা লাউয়ের চুচা। তো এখন আমি মিঠা লাউয়ের চুচাগুলো সিদ্ধ করব। তো গ্যাসে কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি মিঠা লাউয়ের চুচাগুলো দিয়ে দিয়েছি। তার সঙ্গে আমি নুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর আমি অল্প পরিমাণ জল দিয়ে দিব। এখন আমি 5 মিনিট সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিব। এই দেখুন লাউয়ের চুচাগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। তো আবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি মাছ ভাজবো। এই দেখুন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তার সঙ্গে আমি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিব। আমি কিন্তু হলুদ গুঁড়ো আর নুনই দিয়েছি আর অন্য কোনো ময় মশলাই দিইনি। দিয়ে এইভাবে আমি ভেজে নিয়েছি। তার সঙ্গে আমি লঙ্কাও ভেজে নিব। এখন আমি কালো জিরা দিয়ে দিয়েছি। তার সঙ্গে কিন্তু আমি রসুনও দিয়ে দিব। দিয়ে ভালো করে ভেজে নিব। এভাবে কিন্তু আমি সবগুলো ভালো করে ভেজে নিতে হবে। তারপর আমি লাউয়ের চুচাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ চুচাগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এভাবে কিন্তু আমি অল্প ভেজে নিব। এই দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এখন আমি একটা থালির মধ্যে উঠিয়ে নিব। এখন আমি একটা থালির মধ্যে উঠিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি পাটার মধ্যে বাটবো। এই দেখুন আমি পাটার মধ্যে বেটে নিয়ে নিয়েছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই টেস্টি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন আর আমার সাথেই থাকবেন।